হ্যালো ফ্রেন্ডস, এসো আমার ঘরে এসোর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে ওয়েলকাম। গাছে খুব সুন্দর গাঁদা ফুল হয়েছে বলে ভাবলাম বাইরেটা একটু বেরোই, একটু দেখি। দেখুন পাঁচিলের মাথায় কারা বসে রয়েছে। এখন রোজ সকালে একদল করে হনুমান আসছে, গাছে যত ফল আছে সমস্ত তারা খেয়ে দিয়ে তারপর যাচ্ছে। মোটামুটি সকাল 10টা অবধি এদের উপদ্রব চলতেই থাকে। আমার আতা গাছে আর একটাও আতা নেই, সবেদা গাছে মোটামুটি সবেদাগুলো এখনও পাকেনি বলে তারা বেঁচে আছে। সেদিন তো গুনি বলছিল, মা সবেদা কবে পাকবে? আর যেদিন দেখবে আবার হনুমানের দল এসে হাজির, জানবে সবেদা পেকেছে। আমার বাড়িতে মোটামুটি উপদ্রব করা কমপ্লিট। এখন ওই সামনে কোয়ার্টারে যাচ্ছেন, দেখছেন ছোট্টটা কীরকম করে দৌড়লো তার মার পেছন পেছন। পুরো ফ্যামিলি নিয়ে রোজ সকাল 10টা অবধি তাদের উপদ্রব চলতে থাকে। তারপর আবার আস্তে আস্তে তারা যে যার বাড়িতে তাদের গাছে ফিরে যায়। এখন ওই বাড়িতে চলছে তারা কী যে করবে, কারণ ওর বাড়িতে প্রচুর কলা গাছ আছে। খুব সমস্যা এই রোজ সকালে। চলুন এবার ভেতরে যাই, দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করি। কিছুটা শিম এনেছিলাম, শিমগুলো ভাবছি কেটে রেখে দেবো, আর ঢ্যাঁড়সটা আজকে রান্না করব। ফ্রিজে রেখে দেবো, শিম নষ্ট তো হবে না, কালকে করে নেব। আর লাল শাকটা সকালবেলা ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম, এখন একটু লাল শাকও কড়াইতে বসিয়ে দিয়েছি। আর ওই দিকের কড়াইতে তেল গরম হতে বসিয়েছি। এদিকে মোটামুটি ঢ্যাঁড়সও কেটে নিয়েছি, এখন একটু ঢ্যাঁড়স ভাজাও করে নেব। পরে একটু উপর থেকে পোস্ত ছড়িয়ে দেব। চলুন ঢ্যাঁড়সটা হতে থাক, ওদিকে দেখি লব কি করছে। লবের স্কুলে কালকে ভেজিটেবল পেন্টিং রয়েছে, তাই সে এখন প্র্যাকটিস করতে বসেছে। আর কয়েকটা ঢ্যাঁড়স ওকে কেটে দিয়েছিলাম, শিখিয়েও দিলাম যে ওই কাটা পোর্শনটাতে কালার লাগিয়ে ছোট ছোট ফুলের মতো বানিয়ে নাও, তারপর নিচ থেকে ডিজাইন করে দাও। বিকেলে 5টা মতো বাজে, দুজনকে নিয়ে আজকে ভাবছি একটু পার্কে ঘুরিয়ে নিয়ে আসি। রোজই বলে যাওয়ার হয়ে ওঠে না, তাই আজকে মন করেছি দুজনকে নিয়ে পার্কেই যাব। পার্কে আমরা পৌঁছে গেছি। এই পার্কটাতে আপনাদেরকে আগেও একদিন এনেছিলাম, মনে আছে? 15ই আগস্টের দিন এখানে রাম সংকীর্তন হচ্ছিল, সেই পার্কটায়। এখন তো পুজো আচ্চা কিছু নেই, তবে একদম ফাঁকা। আমরা বোধহয় একটু বেশি আগে এসে গেছি। তবে 6টা বাজলে না এখানে একদম অন্ধকার হয়ে যায়, তাই একটু আগে আগেই বাড়ি চলে যাব, কারণ মশা একটু এখানে বেশি। কি চাই? আজকে রুটি বেলবো। না, হয়ে গেছে, একদিন বেলতে দিয়েছি তো, ব্যাস কমপ্লিট। আমি তো বুঝতে পারিনি কোন দিন হয়ে গেছে রুটি বেলা। চলো আমাকে ঝটপট কাজ করতে দাও। মনে পড়ছে না কোন দিন। মনে পড়বে না, আমি পরে মনে করিয়ে দেবো। কোন কোন না একটু বলো কোন দিন করেছিলি। চলো চলো আমার কাজ করতে হবে, এখন রুটি বেলতে হবে। করি না। কি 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 প্লিজ একটু করবো। কি করবি? রুটি বেলবো। হাত জোর করে কিরম করে দেখালে আমাকে আরেকবার দেখা, কিরম করে দেখালে। রুটি বেলবো। আচ্ছা লাস্ট রুটিটা আমি তোমাকে দেবো। লাস্ট না, প্লিজ লাস্ট রুটিটা আমি ঝটপট করে নেই। শোনা আমার, ঠিক আছে চলো। কি হয়েছে, কি দিবি? হ্যাঁ দে, ময়দা। ময়দা না, আটা। হ্যাঁ দাও। তোর কি চাই? তাহলে তো আমার আজকে ছুটি। এরে বাবা রে, দুই ভাই। আরে তুই সেদিন করেছিলিস না? আমরা কোন দিন করেছি? তুই পারবে না, ভালো করে করতে হয় দিদি। দেখো প্রথমেই খারাপ হয়ে যাই। হ্যাঁ বাপরে কি খারাপ। তুই কর। কি হলো তোর? মা এবার কি করব? মা এবার কি করব? ভেঙে হলো না, হাত ধুয়ে চলে যাচ্ছিস। মা এবার কি করব? কি করেছে রুটিটা দেখি, দেখা। হাত সরা দেখি। হে ভগবান, এবার কি করব? আবার নতুন করে করতে হবে মানে এরকম? ওইটা তুমি ভালো করে করনি। এটা এরকম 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 করো, আমি জানি না। কি করতে হবে? হ্যাঁ ভিডিও না মা কি করে দেবে? তুমি করো। চললো দিদি। না ক্লিন আর যে করে দেব, একটু করে দাও না মা।
ঠিক আছে চলো রাখো, আমি করছি, তুমি হাত ধুয়ে এসো, আমি ফ্রেশ করে দিচ্ছি। প্লিজ আমি একবার করি না। ঠিক আছে, এরকম রাখবি, এরকম করে আটা নিবি, এটাকে ড্রাই করবি। কি করবি? ড্রাই। তারপরে এটাকে নিয়ে বেলবি আস্তে আস্তে। ঘুরিয়ে নাও। দেখ ভাই কেমন পারছে। আর দিদি রুটিটা খারাপ না মোটেও না, আমি বেশ করছি। ঝুটা ঝুটা নাম্বার 1। ওই যে তুই মিডল থেকে ওইটা নিয়ে নিলি আমার হাত থেকে। এবার এটাকে ঘুরিয়ে নাও। ঠিক আছে, করে নিয়ে আবার করো। বাহ কি মজা আসছে। আগে সে দিদি কইনি মানে তো খারাপ হয়ে যেত। এটা আমি করে দিই না প্লিজ, আমি পুরো লাশ সবজি করবো। টিকটক করতে। এই তোর নখ বেড়েছে, কালকে নখ কাটবি। না নখ বানাইনি। আচ্ছা হয়েছে। চলুন, লব আমার আজকে অনেক বড় একটা কাজ করে দিয়েছে। এতগুলো রুটির মধ্যে একটা রুটিও বেলে দিয়েছে। অনেকটা রাত হয়ে গেছে এদের পেছনে সময় নষ্ট করতে করতে। এখন আমি ঝটপট করে রুটিগুলো সেঁকে নিই। একসাথে 3টে কি 4টে দিয়ে দেবো, দিয়ে তাড়াতাড়ি করে হয়ে যাবে। কারণ রাত্রি 10টা মতো বেজে গেছে। ডিনারটা অনেকটা দেরি হয়ে গেলে সকালবেলা উঠে এদের স্কুল যেতে খুব অসুবিধা হয়ে যায়। আমি যখন রায়পুরে ছিলাম, আমার যে প্রতিবেশীরা ছিল তারা খুব অবাক হয়ে যেত যে আমরা বাঙালিরা একসাথে 2-3টে রুটি কিভাবে করি। কারণ ওরা না নর্মালি একটা করে রুটি বেলবে, সেঁকবে, ক্যাসরোলে রাখবে, দেন আবার একটা রুটি করবে। তো ওরা ভাবতো অদ্ভুতভাবে কী করে 3টে রুটি করা যায় এবং সেগুলো এত ভালো সুন্দর করে ফুলে ওঠে। আমি বলতাম আর কিছুই না, এটা হচ্ছে বাঙালিদের একটা টেকনিক আর একটা ম্যাজিক বলতে পারো তোমরা। চলুন, রুটি মোটামুটি হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেব। দুজনকে ডাকতে এসেছি খেতে দেব বলে, কিন্তু ঘরে ঢুকে দেখছি এ কী কাণ্ড। 2 ভাই বোন মিলে জামা কাপড় ভাঁজ করছে। মানে আজকে সত্যিই ওরা মাকে ছুটি দিয়ে দিচ্ছে। একজন রুটি করে নিল, দুজন মিলে বসে জামা কাপড় ভাঁজ করছে। বাপরে, আজকে তো আমার জন্য একটা বিশাল দিন। চলুন তাহলে, ওদের জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে গেলে ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে শুয়ে পড়তে হবে, কালকে স্কুল আছে। আমিও তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। থ্যাংক ইউ।